দেখ দেখো একটু বড় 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 থাম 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 কি পরিমাণে বাজছে জালে আজকে দেখ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ফিশিং ট্রিপ ভিডিওর আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স গতকালকে কারেন্ট জাল পাচ্ছিলাম, দেখতেই পারতেছেন কি পরিমাণে মাছ। সো আশা করি ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে শুধু মাছ আর মাছ, কথা বাড়াবো না, সো আপনারা দেখতে থাকুন। কি বাজারটা বাজছে, মেয়েকে ডাক দিলে আর ঠিক দেখতে পারে না, কাজ একটা বাজে একখানে কয়টা বাজছে। ববের পেছনে ফেসাইস বড় মেলা। জাল না আসলে ছুটান যাবে না। মাছ নষ্ট হয়ে গেছে, বাস যেমন বিয়েলে পাচ্ছি বিয়েলি। হ্যাঁ মোর মনে হইতেছে কই মাছের এই কারেন্ট জালে সমস্যাই একটা। হ্যাঁ শালমাল কিছু থাকে না, শালমাল ওরা পেঁচায় দিশের পেছনে। পুটিশের বাচ্চা পুটিশ। দেখ দেখো একটু বড় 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 থাম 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 ধরে যাইবি যাইবি ছুটতে যেতে রে। ছুটতে গেলি নি না লরে, আল্লাহ জানে কি রে। আস্তে দেখেন কাটা দেন দেন কত বড়। কত বড় হয়। শালার শালারা পেঁয়াজ চাই কি পেঁচাই ওইনি আর দুই আগামুড়ো জালটা দিতে হবে বুঝছো। সম্পূর্ণ জল দিতে কারেন্ট জাল পাতা হয় না, এককাল সিজনে শুরু হইতে পারে। কাকু খালি কয়টা 4000 পাচ্ছে। হয় উকুলে বাজছে কি বেজারে বেটা লড় দেখ। কই সব কই সব কই মাছ। এই জালের কথা মনেই নেই, সকালে খুব সকালে ছাড়ি নিয়েছি, আইসারা আইসি করছি এর পরে মনে পড়ছে। এক কুড়ি পেয়েছি এক জাল আর যে আছে সব পাতা লাগবে, জালই শেষ। ওকুলি পাতা ওকুলি বিলেও পাতা লাগে, ওকুলের ভিতরে বিলেও কই গেছে। হয় পাইলে একটু দিদি পেঁয়াজ আইছে কি পেঁয়াজ না
এই লাস্ট দেখেন আরো তলে তলে আসেনি। ঠিক কেন যে জোক কাটা কোটা সেকেন্ড নাম্বার দেন। एक गार की देखो